কি খবর ভাই ব্রাদার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে আমার বন্ধু ভালো নাই। আমার বন্ধু আমার ফোন দিচ্ছে, বন্ধু ভালো নাই, খুব ঝামেলা আছে। কি ঝামেলা আছে কিছুই বললো না। আমার হচ্ছে যাইতে হবে, যা বন্ধুর সাথে দেখা করতে হবে। তারপর বন্ধুরা নিয়ে একটা জায়গায় যেতে হবে, ফ্রেশ জায়গা, সুন্দর জায়গা, যা বন্ধুর কথা শুনতে হবে। দেরি করা যাবে না, চলো লেটস গো, চলো আগে যাই, তাড়াতাড়ি যাই, বন্ধুর কাছে যাই। আর যাওয়ার পথে হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর জায়গা পড়বে। জায়গাগুলো হচ্ছে যে আমি যা দেখবো তোমাদেরও তাই দেখাবো। খুব সুন্দর জায়গা। এমনিতে তো জানো যে বাংলাদেশের গ্রাম হচ্ছে অনেক সুন্দর সুন্দর গ্রাম আমরা একসাথে দেখব। গ্রামগুলো এখনো গ্রামের মতো নিয়ে আছে, মানে গ্রামের যে ফিল, ওই ফিলটা এখনো আমাদের গ্রামগুলোতে পাওয়া যায়। বিশেষ করে আশেপাশে কিছু জায়গা আছে এত সুন্দর, আমি চেষ্টা করবো সবগুলো তোমাদের দেখানোর জন্য। আর এই যে যে সামনে যে কলেজটা, এটা হচ্ছে আমাদের উত্তর কোটালীপাড়ার একমাত্র কলেজ, কাজী মন্টু মহাবিদ্যালয়। কলেজটা প্রতিষ্ঠা করছে হচ্ছে কাজী মন্টু সাহেব। উনি ওনার শেষ বয়সে নাকি কলেজটা প্রতিষ্ঠা করছে। আমাদের উত্তর কুটিলপাড়াতে কোনো কলেজ ছিল না। যারা স্টুডেন্ট ছিল, ছেলে মেয়ে, ওদেরকে হচ্ছে যে অন্য জেলাতে গিয়ে কলেজে ভর্তি হওয়া লাগতো। এতে অনেক স্টুডেন্টই আসলে ফিনান্সিয়ালি ভাবে অতটা এবিলিটি ছিল না যে দূরে গিয়ে অন্য জেলায় গিয়ে পড়ালেখা করবে। এতে হয়েছে কি, আমাদের এই অত্র এলাকার অনেক স্টুডেন্ট যারা এখান থেকে পড়ালেখা করে বুয়েট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে এবং এখন বর্তমানে অনেক ভালো ভালো জব করতেছে, সামাজিক অনেক আমাদের কাজে লাগতেছে তারা। মানে হয় কি, একটা এলাকায় যখন কিছু ডাক্তার থাকবে, কিছু ইঞ্জিনিয়ার থাকবে, তারা অবশ্যই চাইবে তাদের এলাকার উন্নতি হওয়ার জন্য। যে কারণে আমাদের এলাকা মোটামুটি এখন আগের তো অনেক ভালো। এই যে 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 রাস্তা দিয়ে যাচ্ছে এখন, এই রাস্তাটা কিন্তু মানে 5-6 বছর আগেও ছিল না। এখান দিয়ে মানুষের একমাত্র যাতায়াতের ব্যবস্থা ছিল নৌকা। এটা প্রায় 15-20 কিলোমিটার ডিস্টেন্স, মানে আমাদের কোটালীপাড়া থেকে মাদারীপুরের সংযোগস্থল। এই কিন্তু আমাদের যে সামাজিকভাবে বা আত্মীয় স্বজন হিসেবে দুইটা এলাকার ভিতরে অনেক যাতায়াত ছিল, মানুষজনের খুবই ঝামেলা হতো। বিশেষ করে বর্ষার সময় নৌকায় যেতে পারতো, কিন্তু যখন এই যে এখন যেমন শুকনোর সময়, এই টাইমে তো আসলে নৌকা চলতো না, মানুষজন হেঁটেই যেত। আর এই যেখানে যাচ্ছে জায়গাটা অনেক সুন্দর, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাস্তাটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, দুই পাশে গাছ, আর এক পাশে হচ্ছে খাল, আর দুই পাশ দিয়ে হচ্ছে ধানের জমি। এখানে কিন্তু একটু একটু জায়গা না, অনেক জায়গা, মানে দুদু করে দুই পাশেই দুদু করা জমি, যতদূর চোখ যায়। আমরা হচ্ছে আমাদের মানে যে গন্তব্য যেখানে, ওটা খুব কাছাকাছি চলে আসছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। আর এই জায়গাটার একটা নামও আছে, এই জায়গাটার নামটা হচ্ছে অবাক ব্রিজ। মানে এখানে যারা প্রথম আসছে তারা এই জায়গাটা এসে হচ্ছে অবাক হয়ে গেছে যে এত সুন্দর, এই জন্য ওরা নাম দিচ্ছে অবাক ব্রিজ। তখন থেকে জায়গাটার নাম হচ্ছে অবাক ব্রিজ নামে পরিচিত। এই রাস্তায় কিন্তু প্রচুর মানুষ ঘুরতে আসে, বিশেষ করে যখন ঈদে সবাই বাড়িতে আসে, পুজোতে যখন ফ্যামিলি নিয়ে বাড়িতে আসে, তখন তাদের ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডস, গার্লফ্রেন্ডস থাকে মানুষের, সবাই আসে ঘুরতে। কারণ অনেক রিল্যাক্স, অনেক ফাঁকা নিরিবিলি। আর গ্রামের যে রাস্তা তো বুঝোই, এখানে তো মানে শহরের মতন অত ঝামেলাও নাই, অত প্যারা নাই, পুলিশ নাই, কিচ্ছু নাই, সার্জেন্ট নাই। মানুষ চাইলে হেলমেট নিয়ে আসতে পারে, নাইলে নাই নিয়ে আসতে পারে। বাতাসে গতি দেখছো কি জায়গা, মনে হয় কি উড়ায় নেওয়া যাবে। এই যে যে ব্রিজটা না, এই ব্রিজটার নামে হচ্ছে যে অবাক ব্রিজ। ভালো করে দেখে ভিউটা দেখো, দেখছো এই যে জমি, এগুলো হচ্ছে ধানের জমি। ধান কাটা শেষ, মানুষ ধান এবার খুব মোটামুটি ভালোভাবে ধান করে নিতে পারছে। বৃষ্টি ওইভাবে হয় না, শুধু একটু গরম ছিল। কিন্তু ভাই, ভালো খাইতে গেলে কষ্ট একটু করতে হবে। এই শুকনাভাবে ধান যে ঘরে নিতে পারছে, মানে এত রোদ ছিল জমিতে, ধান শুকিয়ে গেছে। জাস্ট কাটছে, কাইটা গাড়িতে করে নিয়ে গেছে কেউ, নিয়ে যা হচ্ছে যে মাড়াই করার পরেই ঘরে রাখতে পারতেছে। আমরা অনেকে এখানে খুব খারাপ থাকি, মন খারাপ করি। ওই যে যে লোকটাকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু এই রোদের ভিতরে গরু চড়াচ্ছে। আমরা তো ঘরের ভিতরে থেকে মন খারাপ করি, হায় রে নাই কিছুই। ঠিক আছে, মন খারাপ করা যাবে না। ভালো থাকো বন্ধুর, একটু টাইম দেয়। ওকে, বাই বাই।